আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিন ইসলাম ইউনিভার্স টেকনোলজি থেকে আবারও চলে আসলাম একটা নতুন পিসি বিল্ডের অফার নিয়ে আপনাদের সামনে। আর আজকে বন্ধুরা এই পিসিটা খুব স্পেশাল একটা অফার নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। বেশ কিছুদিন ধরে আমার কিছু বন্ধু রিকোয়েস্ট করতেছিলেন কোর i5-এর 12 জেনারেশনের একটা পিসি বিল্ড দেখাতে। সেই সব বন্ধুদের প্রতি শ্রদ্ধা রেখে আজকে আমার এই অফারটা সাজানো। তো বন্ধুরা চলুন আজকে আমি এই অফারটা কত টাকা দিয়ে সাজিয়েছি এবং কি প্রোডাক্ট দিয়ে সাজিয়েছি একটু দেখে নিই। আজকে আমার এই অফারটা সাজিয়েছি 45,000 টাকা দিয়ে। যারা 40 থেকে 45,000 টাকার মধ্যে 12 জেনারেশনের একটা প্রসেসর দিয়ে একটা পিসি বিল্ড করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুব স্পেশাল হবে। আর বন্ধুরা আমরা আজকে এই 12 জেনারেশনের যে প্রসেসরটা দিয়ে অফারটা সাজিয়েছি এটার মডেল হচ্ছে 12400। এই মডেলের কোর i5-এর 12 জেনারেশনের প্রসেসর দিয়ে আজকে আমার এই অফারটা সাজিয়েছি। 6 কোর 12 থ্রেডের প্রসেসর। বাট যারা আপনারা ক্যাশ মেমোরি একটু বেশি সহ একটা প্রসেসর চাচ্ছেন তাদের জন্য এই প্রসেসরটা খুব সহায়ক হবে। আপনারা 11 জেনারেশন বা 10 জেনারেশনে যে প্রসেসরগুলো ছিল ওগুলোতে 12 MB ক্যাশ মেমোরি ছিল, বাট এই প্রসেসরটাতে 18 MB ক্যাশ মেমোরি সহ প্রসেসরটা পেয়ে যাবেন। এবং জেনারেটর প্রসেসর দিয়ে আজকে আমি আমার এই অফারটা সাজিয়েছি। খুব ভালো একটা প্রসেসর হবে সব লেভেল ইউজের জন্য। আর এই প্রসেসরের বাজেটটা কিছুদিন আগে একটু বেশি ছিল, এখন কিছুটা প্রাইস কমেছে, এই জন্য আপনার সব লেভেলের ইউজারদের নাগালের মধ্যে চলে আসছে প্রাইসটা। আপনারা চাইলে সবাই 12 জেনারেশনে 12400 এই মডেলের প্রসেসরটা দিয়ে একটা পিসি বিল্ড করতে পারেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আজকে আমরা এই প্রসেসরটা দিয়ে এই অফারটা সাজিয়েছি। প্রসেসরের পাশাপাশি একটা ভালো ব্র্যান্ডের মাদারবোর্ড দিয়ে আমার এই অফারটা সাজিয়েছি। গিগাবাইট একটা বোর্ড রেখেছি H610mH এই মডেলটা মাদারবোর্ড দিয়ে আমার এই অফারটা সাজিয়েছি। একটা M.2 স্লট, দুইটা র্যাম স্লট, HDMI এবং BGA পোর্ট সহ মাদারবোর্ডটা রেডি করা আছে। এবং 12 জেনারেশনে এন্ট্রি লেভেলের একটা বোর্ড, খুব ভালো একটা বোর্ড হবে। যাদের বাজেট কম তারা সবাই অনায়াসে এই বোর্ডটা পছন্দ করতে পারেন, তাদের জন্য খুব ভালো একটা বোর্ড হবে। আজকে আমরা গিগাবাইটের এই 610 বোর্ডটা দিয়ে এই অফারটা সাজিয়েছি। মাদারবোর্ডের পাশাপাশি খুব চমৎকার একটা র্যাম রেখেছি Pioneer Accelerate এই মডেলে 8GB 3200 MHz 8GB একটা গেমিং র্যাম রেখেছি। যাদের বাজেট একটু কম 8GB একটা গেমিং র্যাম চাচ্ছেন তাদের জন্য Pioneer এই র্যামটা খুব ভালো একটা র্যাম হবে, লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে এবং অরিজিনাল একটা র্যাম দিয়ে আমার এই অফারটা আজকে সাজিয়েছি। নেক্সট বন্ধুরা আমরা খুব চমৎকার একটা NVMe রেখেছি আজকে অ্যাপাচারের 256GB একটা প্রো সিরিজের NVMe রেখেছি। আমরা রেগুলারলি যেই অ্যাপাচারের NVMeটা আপনাদেরকে দেই এটা থেকে আমরা রিডার স্পিড অনেক ভালো পাবেন। এই প্রো সিরিজের NVMeতে খুব ভালো একটা NVMe হবে। আজকে আমরা 256GB অ্যাপাচারের এই প্রো সিরিজের NVMeটা দিয়ে অফারটা সাজিয়েছি। NVMeর পাশাপাশি আপনাদের সবার পছন্দের একটা পাওয়ার সাপ্লাই রেখেছি কর্সারের CB450W 80+ ব্রোঞ্জ সার্টিফাইড একটা পাওয়ার সাপ্লাই রেখেছি। আপনাদের সব লেভেল ইউজাররা এই পাওয়ার সাপ্লাই খুব পছন্দ করে থাকেন। আজকে আমরা এই অফারে এই পাওয়ার সাপ্লাই দিয়ে এই অফারটা সাজিয়েছি। পাওয়ার সাপ্লাইয়ের পাশাপাশি খুব চমৎকার একটা কম্পিউটার কেস দিয়েছি সেফওয়ে ব্র্যান্ডের সেফওয়ের টর্নেডো এই মডেলের একটা কম্পিউটার কেস রেখেছি। সামনে এবং পিছনে মিলে 4টা 8GB ফ্যান সহ কম্পিউটার কেসটা রেডি করা আছে এবং সাইডে টেম্পার গ্লাস এবং সামনে টেম্পার সহ এই কম্পিউটার কেসটা রেডি করা আছে। খুব সুন্দর একটা মিড টাওয়ারের কেসিং। আপনারা চাইলে সব লেভেলের ইউজাররা যারা কম বাজারের মধ্যে একটা কম্পিউটার কেস চাচ্ছেন সেফওয়ের এই কম্পিউটার কেসটা খুব ভালো একটা কম্পিউটার কেস হবে। তো বন্ধুরা আজকে আমি 45,000 টাকার মধ্যে এই কম্পোনেন্টগুলো দিয়ে আপনাদের জন্য 12 জেনারেশনের একটা প্রসেসর দিয়ে অফারটা সাজিয়েছি। যারা 12 জেনারেশনের একটা প্রসেসর দিয়ে একটা পিসি বিল্ড করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর আমার সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে 19, লেভেল 4, লিফটে 4, সুভাষ তাওয়ারগেট, আইসিডি ভবন, নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা। বন্ধুরা আমাদের সাপ্তাহিক ছুটির দিন হচ্ছে মঙ্গলবার ছাড়া যে কোনো দিন আমাদের শোরুম আপনারা ভিজিট করতে পারেন আপনার পছন্দের প্রোডাক্টটা নেওয়ার জন্য। অথবা আপনারা যদি সশরীরে আমাদের শোরুম ভিজিট করতে সমস্যা হয় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কোরিয়ারের মধ্যে আমাদেরকে অর্ডার করতে পারেন। আপনার পছন্দের প্রোডাক্টটা আপনার কাছে আমরা কোরিয়ারের মধ্যে পৌঁছে দিব। বন্ধুরা যারা আমার ভিডিও নিয়মিত দেখে থাকে আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা সবাই অনেক ভালো থাকবেন, আপনাদের সবার জন্য দোয়া করি আমি, আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।